সুজুকি কোম্পানির সবচেয়ে বড় বাইক, মোস্ট ফেমাস বাইক সুজুকি হায়াবুসা, এটার ব্যাপারে বলে। এটা ডিএল রেজিস্টার্ড বাইক রয়েছে, সেকেন্ড ওনার গাড়ি। সেকেন্ড অর্ডার। অ্যারাউন্ড 11,000 কিলোমিটার মতো রানিং করেছে। গাড়িতে অ্যারাউন্ড 2.5 লাখ টাকার উপরে অ্যাক্সেসরিজ লাগানো আছে। 2.5 লাখ টাকার খালি এক্সট্রা জিনিস লাগানো রয়েছে। টু ব্রাদার্সের এক্সস্ট লাগানো আছে, সিট কাউল লাগানো আছে, টিরেক্সের ফ্রেম স্লাইডার লাগানো আছে, রেডিয়েটার গ্রিল লাগানো আছে, সিট কভার লাগানো আছে, ট্যাঙ্ক প্যাড, ইজি থাই প্যাড লাগানো আছে, টিউবের উইন্ডস্ক্রিন লাগানো আছে। আর গাড়িটি কিন্তু ফুল বডি পিপিএফ করা আছে। এর আস্কিং প্রাইস হচ্ছে আমাদের কাছে 16,75,000 টাকা। 16,75,000। আর এই পাশে যেটা রয়েছে এটা হচ্ছে কাওয়াসাকি নিনজার ট্রেন্ডিং বাইক, যেটা হচ্ছে ZX ট্রেনার। বাইকটা দেখেন কি কন্ডিশনে রয়েছে, মনে হচ্ছে বাইকের দাম থেকে মনে হচ্ছে মডিফিকেশন বেশি করা আছে বাইকটায়। হ্যাঁ, অ্যারাউন্ড 4.5 লাখ টাকার উপরে কিন্তু অ্যাক্সেসরিজ লাগানো আছে। 4.5 লাখ। গাড়িটার দাম কত রয়েছে? এটা অলরেডি সোল্ড আউট। এটাও সোল্ড আউট হয়ে গেছে। গাড়িটা এটা নতুন দাম কত থাকে? এটা নতুনের দাম কাওয়াসাকি ZX এর এখন নতুন দাম অ্যারাউন্ড 22 লাখ টাকা। 22 লাখ টাকা। গাড়িটা নতুন কিনতে গেলে 22 লাখ টাকা দাম। আর এটা যে অ্যাক্সেসরিজ মানে যে এক্সট্রা জিনিসগুলো লাগানো আছে, এটা 13.5 লাখ টাকা জিনিস লাগা আছে। কেউ ভাবতে পারবেন যে কতটা ড্রিম ছিল তার বাইকটা। এটাও সোল্ড আউট হয়ে গেছে। তো এটাও সোল্ড আউট হয়ে গেছে। আর এখানে একটা স্কুটি, BMW স্কুটি, ম্যাক্স স্কুটার। ম্যাক্স স্কুটার, এটা আছে তো? হ্যাঁ, এটা আছে। এটা 2022 এর এন্ডের গাড়ি, 2022 এর সিঙ্গেল ওনার গাড়ি, ওডি রেজিস্টার্ড, অ্যারাউন্ড 1400 কিলোমিটার মতো রানিং করেছে মাত্র। হ্যাঁ। আর এর আস্কিং প্রাইস কিন্তু আমাদের কাছে রয়েছে 10 লাখ টাকা। 10 লাখ টাকা। 10 লাখ টাকার স্কুটি ভাই, যারা যারা নেবেন কন্ট্যাক্ট করেন। 10 লাখ টাকার স্কুটি। আর আমরা একটু অফরোডিং এর দিকে আছি, তাই তো? অ্যাডভেঞ্চারের দিকে। তো এখানে রয়েছে অ্যাডভেঞ্চারের, এটা কোন কোম্পানি রয়েছে? কাওয়াসাকি। কাওয়াসাকির অ্যাডভেঞ্চার বাইক, এটার নাম মডেল কি, নাম কি রয়েছে? ভার্সি 650। ভার্সেস 650। এটার ব্যাপারে বলেন একটু। 2021 এর গাড়ি, 2021 এর। অ্যারাউন্ড 2100 কিলোমিটার মতো রানিং করেছে। মাত্র 2100 কিলোমিটার মতো রানিং করেছে। সিঙ্গেল ওনার গাড়ি, ডাব্লিউ রেজিস্টার, তোমরা দেখতেই পাচ্ছ। আর এর আস্কিং প্রাইস রয়েছে আমাদের কাছে 6.5 লাখ টাকা। 6.5 লাখ টাকা। আর এটা রয়েছে ট্রায়াম্ফের টাইগার 850 স্পোর্ট। এর কিন্তু অ্যারাউন্ড 12.5 লাখ টাকার মতো অ্যাক্সেসরিজ লাগানো আছে। 12.5 লাখ টাকার এক্সট্রা জিনিস লাগানো আছে, বাট এখন জায়গার জন্য আমরা সেটা খুলে রেখেছি। মানে এই বাইকটাতে 12.5 লাখের 12.5 লাখ টাকার অ্যাক্সেসরিজ লাগানো আছে। 12.5 লাখ টাকার শুধু এক্সট্রা জিনিস লাগানো রয়েছে। এই যে দু সাইডে ট্যাঙ্ক থাকে, প্যাডগুলো খুলে রেখেছেন। হ্যাঁ, টপ বক্স আর প্যানিয়াস বক্সগুলো যে থাকে ওগুলো খুলে রেখেছে, বাকি তো লাগা আছে দেখতে পাচ্ছেন। এটার প্রাইস কত? সব কিছু লাগানো আছে। সেকেন্ড ওনার গাড়ি, অ্যারাউন্ড 8,500 কিলোমিটার মতো রানিং করেছে। আর এর আস্কিং প্রাইস হয়েছে আমাদের কাছে 12.5 লাখ টাকা। 12.5 লাখ টাকা। তো ট্রায়াম্ফের একটি বাইক রয়েছে, এটা কত সিসি? এটা 900 900 সিসির একটি বাইক, 900 জিটি। জিটি। এটাও কিন্তু 2022 এর গাড়ি, 2022 এর সিঙ্গেল ওনার গাড়ি। সিঙ্গেল ওনার। আর এর আস্কিং প্রাইস রয়েছে আমাদের কাছে 11,75,000। 11,75,000। খুব সুন্দর, মানে ভালো প্রাইসের মধ্যে ভালো ভালো বাইক রয়েছে। এখানে একটা বাইক রয়েছে যেটা হচ্ছে, এটা কি? এটাও ট্রায়াম্ফের টাইগার 1200। ট্রায়াম্ফ টাইগার 1200, 1200 সিসির বাইক। ট্রায়াম্ফের 1200 সিসি বাইক। এটা বাইকটার হাইট দেখেন আমার মতো, মানে 6 ফুট আমার হাইট। এই যে উইংটা রয়েছে 5.5 ফুটের ওপরে রয়েছে। সিঙ্গেল ওনার গাড়ি, সিঙ্গেল ওনার, 5,600 কিলোমিটার মতো রানিং করেছে। 5,600। আর এর আস্কিং প্রাইস কিন্তু আমাদের কাছে রয়েছে 19.5 লাখ। কত? 19.5। 19.5 লাখ টাকা। আপনাদের বলেছিলাম বাইরে থেকে যে বিশ্বের সবচেয়ে যেটা দ্রুতগামী বাইক কাওয়াসাকি নিনজা H2R। রোড লিগাল। এটা হচ্ছে রোড লিগাল বাইক, যেটা রাস্তায় চলবে। এটা সেই বাইক যে বিখ্যাত, হাজার হাজার ছেলের ড্রিম বাইক, সবারই ড্রিম বাইক। তো আজকে আমাদের জয় বাইক পয়েন্টে ওইটা রয়েছে। আর একটা আমার পাশে রয়েছে যেটা লিজেন্ড, হন্ডা RR 1000, তাই তো? হন্ডা 500 RRR SP। দুটোই লিজেন্ড বাইক রয়েছে। এই বাইক দুটোর ব্যাপারে বলে। এটা একদম ব্র্যান্ড নিউ বাইক, ব্র্যান্ড নিউ, দেখেই বোঝা যাচ্ছে। টাইম ইন ইন্ডিয়া ইম্পোর্টেড। আমরা যেহেতু ইম্পোর্ট করছি, অনেকেই হয়তো আমাদের জয় বাইক চ্যানেলের ভিডিওতে দেখতে পারবো, আমরা ভিডিও ছেড়েছিলাম। সেখানে গেলে গাড়ির ডিটেলস, দুটো গাড়ির ডিটেলস তোমরা পেয়ে যাবে। রিসেন্টলি আমাদের ভিডিও ছাড়া হয়েছে। তো এটা কিন্তু আমাদের ইম্পোর্টেড ব্র্যান্ড নিউ 500 SP ইন্ডিয়াতে প্রথমবার। এর আগে যেটা ছিল আমাদের কাছে শোরুমে ছিল, সেটা ছিল নর্মাল ট্রিপলার। এটা কিন্তু SP ইন্ডিয়াতে কিন্তু এটা কোনোবার আসেনি বা আর আসবে বলে মনে হয় না, যতদিন না আমরা আছি। তো এর আস্কিং প্রাইস কিন্তু আমাদের কাছে অন রিকোয়েস্ট রাখা হয়েছে। তো যারা এনকোয়ারি, যাদের 500 পছন্দ বা 500 আর যারা খুঁজছে SP আমাদের কাছে রয়েছে, তারা কিন্তু কন্ট্যাক্ট করতে পারে। কন্ট্যাক্ট করলে সব ডিটেলস বলে দেওয়া হবে প্রাইসের ব্যাপারে। তার পাশে রয়েছে অল ফার্স্ট বাইক নিনজা H2।
এটার ব্যাপারে অলরেডি সোল্ড আউট হয়ে গেছে। সোল্ড আউট। এই বাইকগুলো নিতে হলে আপনাকে যে কন্ট্যাক্ট আসবে সেই কন্ট্যাক্ট ডিটেলস বলে দেবে, একটা নাম্বার দেওয়া থাকবে, সব কিছু ঠিকানা দেওয়া থাকবে, আর কিছু বলে দেবে। তো বলে এখানে ইএমআই অ্যাভেলেবেল রয়েছে, তো কত টাকা ইএমআই এর মধ্যে দিতে পারেন এখানে ইএমআই ব্যাপারে? ইএমআই জন্য ফার্স্ট অফ অল তো প্রথমে তো গাড়ির বয়স 5 বছরের মধ্যে হতে হবে, গাড়ি ডাব্লিউবি রেজিস্টার্ড হতে হবে, আর যিনি পারচেস করছেন তাকে ডাব্লিউবি অ্যাড্রেসের কোনো কিছু রেসিডেন্সিয়াল থাকতে হবে, মানে ডাব্লিউবি কাস্টমার হতে হবে। আর গাড়ি যে কোনো গাড়ি আমাদের প্রাইস যা থাকবে তার মিনিমাম 40% ডাউন পেমেন্ট করতে হবে। এখানে বাইকগুলো নিতে হলে কিভাবে নেবে, কিভাবে আসবে, সব কিছু হবে। দেখো ফার্স্ট অফ অল তো আমাদের জয়েস বাইক পয়েন্ট গুগলে সার্চ করলেই তোমরা আমাদের অ্যাড্রেস পেয়ে যাবে, সেখানে আমাদের কন্ট্যাক্ট ডিটেলসও দেওয়া আছে। তো ইজি ওয়ে টু গেট ইট আওয়ার নাম্বার টু গুগলে সার্চ করে জয়েস বাইক পয়েন্ট, আমাদের ওয়েবসাইট আছে, ইনস্টাগ্রাম হ্যান্ডেল আছে, আর ম্যাপেও সার্চ করলে আমাদের জয়েস বাইক পয়েন্ট দেখলে ডাইরেক্ট তোমরা লোকেশন ফোন নম্বর সব কিছু পেয়ে যাবে। তো বাকিটা আমি দিয়ে দেবো, ডিসক্রিপশনে দিয়ে রাখবো। তো এই ছিল আজকের কালেকশন।